नमस्कार न्यूज टुडे इंडिया आपनादेर स्वागत सकल के जानाई इंग्रेजी नववर्षेर प्रीति शुभेच्छा एवं अभिनंदन। आज तृणमूल कांग्रेसेर 24तम प्रतिष्ठा दिवस और से प्रतिष्ठा दिवसेर प्राक्काले गोटा राज्य जुड़े विभिन्न जायगाय बूथ थेके शुरू करे अंचल अंचल थेके शुरू करे ब्लक एवं ब्लक थेके शुरू करे जिला एवं राज्येर विभिन्न प्रान्ते आज के किन्तु तृणमूल कांग्रेसेर पक्ष थेके तादेर पार्टीर प्रतिष्ठा दिवस पालित होच्छे। आमरा एई मुहूर्ते दाड़िये रयेछि इस्लामपुर महकुमार पाटागोड़ा जो एलाका रही है से पाटागोड़ा एलाकाते आग्रिमती खनती अंचल पाटागोड़ाते आज के किन्तु ब्लक तृणमूल कांग्रेसर पक्ष के सबे मात्र पताका उत्तोलन माध्यमे एवं सम्माननीय विश्ववरण्य जरा हे मनीषी रही तर प्रतिकृति माल्यदान पताका उत्तोलन माध्यमे आज के किन्तु दलेर 24तम प्रतिष्ठा दिवस उद्यापित हलो। चलुन सरासरि से चित्र आपनादेर देखाबो दलियों कार्यालय पताका उत्तोलन माध्यमे ब्लक तृणमूल कांग्रेस सभापति जाकिर हुसैन तार जे दलियों कार्यालय रही है पाटागोड़ा सेखाने किन्तु एइमात्र पताका उत्तोलन करलेन एबं तार पाशापाशी विश्ववरेण्य मनीषी जारा आछेन तादेर मध्ये महात्मा गांधी नेताजी सुभाष चंद्र बसु विवेकानंद रवीन्द्रनाथ ठाकुर एबं नजरुल तादेर प्रतिकृतिते माल्यदान करे आरेकबार बार्ता देवार चेष्टा करलेन साम्प्रदायिक सम्प्रीतिर ऊर्धे उठे मोरा एक ही वृन्तेर दुटी कुसुम हिंदू मुसलमान मुस्लिम तार नयनमणि हिंदू ताहार प्राण एई बार्ताई किन्तु देवार चेष्टा करलेन एबं एई मुहूर्ते सरासरि आज के नववर्षेर प्राक्काले 2022 दाड़िये ठीक जेदिन पार्टीर प्रतिष्ठा दिवस सेदिन कि बार्ता दिच्छेन ब्लक तृणमूल कांग्रेस सभापति जाकिर हुसैन आमरा सरासरि तार संगे कथा बले नेवार चेष्टा करब। दादा एक ही सूत्रे गेथेछेन सकल के रवीन्द्रनाथ थेके नजरुल महात्मा गांधी थेके विवेकानंद आज के पार्टी प्रतिष्ठा दिवस प्राक्केर प्राक्काले पताका उत्तोलन एवं दलियों कर्मीदेर मध्ये कि बार्ता दिते चान तादेरके नतून बछरे कि नतून रेजुलेशन दिते चान जाते आपनादेर दलेर आरो श्रीबृद्धि हय। प्रथमे आज के आमी न्यूज इंडिया टुडे आपनादेर सबाइके नतून बछरेर आंतरिक शुभेच्छा एवं भालोबासा जानाई तार साथे साथे आजकेर ये दिन आमादेर जन्नो खुबी गुरुत्वपूर्ण शुद्ध आमादेर जन्नो नय बंगबासी बांगलार मानुषेर जन्नो आज के दिन खूब महान दिन कारण आजकेर दिने तृणमूल के जन्म दिए ममता बंदोपाध्याय बांगलार मानुष के वंचनार हाथ थेके रक्षा करेछेन बांगलार मानुष के गणतंत्र फिरिए दिएछेन बांगला के उन्नयनेर शिखरे निये गेछेन। आज के ममता बंदोपाध्याय नेतृत्व बांगला एककाले कवि जेटा लिखे गेछेन धनधान्ये पुष्पे भरा आमादेर ऐ बसुंधरा ताहार माझे देशे सकल देशेर सेरा आज के सेई सेरा के विश्वेर मानचित्रे शेरोपा करे जिनि रेखेछेन तिनि बांगलार मुख्यमंत्री ममता बंदोपाध्याय तार जन्य इस्लामपुर ब्लक तृणमूल तार साथे साथे समस्त तृणमूल कर्मीदेर पक्षे ममता बंदोपाध्यायेर प्रति कृतज्ञता जानिए तृणमूल समस्त स्तर नेतृत्व के धन्यवाद जाना। आजकल दिन का दल निर्देश मत महान ऋषिमणि श्रद्धा जानिए तृणमूल आजकल जन्मदिन पालन करल आजकल दिन इस्लामपुर ब्लक तृणमूल पक्ष किचुक्षण आगे एखे पता उत्तोलन मध्य दिए आजकल दिन शपथ वाक्य पाठ करल आजकेर दिनटा तृणमूल कर्मीदेर शपथ नेवार दिन आमरा शपथ निलाम जेभावे बांगलार मुख्यमंत्री 2011 बांगलार मानुष के वंचनार हाथ थेके बाँचिएछेन रक्षा करेछेन 2011 दीर्घ आंदोलनेर पर अत्याचारित बामफ्रंटेर हाथ थेके गणतंत्र के रक्षा करेछेन बांगलार मानुष के मुक्तिर सूर्य देखिएछेन तेमनी भावे आज के भारतवर्ष विपन्न भारत आर्थिक व्यवस्था भेंगे पड़े जातपातेर नामे मानुषेर ऊपर निर्मम अत्याचार करा होच्छे भारतवर्षेर विभिन्न प्रांते विभिन्न राज्ये धर्मेर नामे जातेर नामे मानुष के अत्याचार निर्यातन करा होच्छे धर्मेर नामे मानुषेर ऊपर विभाजन करे आज के मानुष के विभिन्न रकम समस्या पड़ते हे उत्तर प्रदेश हमें देखल हाथरस उन्नाव विभिन्न देशर विभिन्न प्रान माँ बोन सम्मान नहीं आज के माँ बोन इज्जत नहीं आज के माँ बोन सम्मान नहीं छिनिमिनि खेला हे
आज के संविधान आक्रमण होच्छे देशेर आज के आर्थिक अवस्था एक समय जखन बांग्लादेश आमादेर अर्धेकेरो कम छिलो आज के आमरा बांग्लादेशेरो पिछले चले गेछि खूब दुर्भाग्यजनक एवं उद्वेगजनक परिस्थितिर मध्य देश आछे आज के परिस्थितिर मध्य दिए जेभावे देश के रक्षा करार दायित्व नियेछेन आमादेर जननेत्री बंगजननी देशेर सेरा नेत्री মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের এই চিন্তা ভাবনাকে বাস্তবায়িত করার জন্য পার্টির জন্মদিনে আমরা তৃণমূল কর্মীরা আজকে শপথ নিলাম। ততদিন পর্যন্ত এই বিচ্ছিন্নতাবাদী শক্তি বিজেপিকে উৎখাত করব না, ধর্মের নামে মানুষকে বিভাজন করা শক্তি বিজেপিকে উৎখাত করব না, এই ভারতবর্ষের সম্পদকে বিক্রি করে দেওয়া বিজেপিকে উৎখাত করব না মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। ততদিন তৃণমূলের কোনো কর্মী আমরা বসে থাকব না, আমরা আন্দোলন চালিয়ে যাব এবং বাংলা থেকে এই আওয়াজ এত জোরদার করব যে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিভিন্ন প্রান্তে গিয়ে আমরা যাতে তৃণমূলকে আরও মজবুত করে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে আরও মজবুত করে 2024-এ বিজেপিকে উৎখাত করে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লিতে সরকার গড়তে পারি। আজকের দিনে আমরা এই শপথ নিলাম, এই বার্তা আমরা প্রত্যেকটি তৃণমূল কর্মীকে দিলাম। ধন্যবাদ। আমরা এখানে কথা বলে নেওয়ার চেষ্টা করব। সহকারী সভাপতি ইসলামপুর পঞ্চায়েত সমিতি মাস্টার শাহজাহান রয়েছেন, একজন শিক্ষক হিসাবে আজকের এই যে বছরের প্রথম দিন এবং পাশাপাশি যেই দলের অধীনে আপনি সহসভাপতি রয়েছেন তার প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে আম জনতা আপামর জনতা তাদের জন্য কী বার্তা থাকবে আপনার? আজকে এই পয়লা জানুয়ারি দলের প্রতিষ্ঠাতা দিবস, দলের প্রতিষ্ঠাতা দিবস হিসাবে আমি সহকারী সভাপতি হিসাবে ইসলামপুর পঞ্চায়েত সমিতির প্রত্যেকটি জনসাধারণকে আমি কৃতজ্ঞতা জানাই, শুভেচ্ছা জানাই, যাতে আগামী দিন আমরা সবাই ধর্মমত নির্বিশেষে সবাই একসাথে বসবাস করতে পারি। আর আজকের দিনটি আমরা আনন্দের সঙ্গে উদযাপন করলাম। কিছুক্ষণ আগে আপনারা শুনলেন যে আমাদের ব্লক সভাপতি সম্মানীয় জাকির হোসেন সাহেব ওনার নির্দেশ মতোই আমরা দলের পতাকা অঞ্চল তৃণমূল পার্টি অফিসের সামনে আমরা উদযাপন করলাম এবং এই প্রতিজ্ঞা উনি যে বার্তা দিলেন আগামী দিন ওনার এই বার্তা যে দলকে আমরা আরও শক্তিশালী করব এবং মমতা ব্যানার্জির নেতৃত্বে পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষে যাতে দলকে আরও শক্তিশালী করা যায় এই প্রতিজ্ঞা এই দিনে আমরা নিলাম। ঠিক শাহজাহান, আরেকটা বিষয় বলল, পেশায় আপনি শিক্ষক, ঠিক যেই মুহূর্তে দাঁড়িয়ে বিজেপির যারা কর্মকর্তা আছেন পশ্চিমবঙ্গের নিন্দা অপপ্রচার ইত্যাদি করছেন ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে দেখা গেল বিগত বছরে প্রাথমিক শিক্ষায় এই লকডাউন কোভিডের মধ্যেও এক নম্বরে রয়েছে বাংলার প্রাথমিক শিক্ষা। দেখুন, দরাদ সার্টিফিকেট দিয়েছে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক, কী বলুন? দেখুন, মমতা ব্যানার্জি এরকম একটা দরাদি মুখ্যমন্ত্রী যেটা আপনার ভারতবর্ষে কোথাও এই মুখ্যমন্ত্রীর কাজকর্ম কোথাও আপনারা পাবেন না। কারণ এইরকম দরাদি মুখ্যমন্ত্রী যে এই লকডাউনের মধ্যে শিক্ষকদের মাসের পয়লা উনি কিন্তু মায়না দিয়ে যাচ্ছেন, এক টাকাও কোনো শিক্ষকের কোনো সময় এই দুই বছর কোনো শিক্ষকের কোনো রকম টাকা উনি কাটেননি। আমরা এক তারিখেই মায়না পাচ্ছি এবং অনলাইনের মাধ্যমে আমরা যে ছাত্রদের যে শিক্ষার ব্যবস্থা উনি করে দিয়েছেন, এই ধরুন না এই ট্যাব দিয়ে এলেভেনের ছাত্রদের ট্যাব দিয়ে যাতে গরিব ছেলেমেয়েরা শিক্ষাটা ওনাদের চালিয়ে যেতে পারে তাই উনি ট্যাবের ব্যবস্থা করেছেন এবং শিক্ষাকে যাতে পশ্চিমবঙ্গে ভারতের মানচিত্রে যাতে এক নম্বরে নিয়ে যাওয়া যায় তার ব্যবস্থা উনি করেছেন, এই জন্য ওনাকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ। আমরা কিন্তু দেখতে পাচ্ছি সেই চিত্র, ইতিমধ্যে কর্মী সমর্থকরা তারা এখানে উপস্থিত রয়েছেন এবং আজকে ব্লক তৃণমূল কংগ্রেস জাকির হোসেনের নেতৃত্বে এখানে পাটাগোড়া যে অঞ্চল পার্টি অফিস আছে সেখানে পতাকা উত্তোলনের পর তারা অঙ্গীকারবদ্ধ হলেন যে 2024-এ তাও তাদের লক্ষ্য হচ্ছে লোকসভা নির্বাচন। আচ্ছা, আমরা আরেকজনের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। কি বলতে চাইছেন আপনি যুবনেতা হিসেবে? আজকে তো তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা দিবস, সঙ্গে সঙ্গে সর্বপ্রথমে আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনাদের মাধ্যমে হয়তো দল লড়াইটা করার একটা সুবিধা পাচ্ছে এবং আপনাদের মাধ্যমে সকলকে রাজ্যবাসীকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা, ছাত্রছাত্রীদের আজকে যেহেতু ছাত্র দিবসও রয়েছে তাই পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্রছাত্রীদেরকে ছাত্র দিবসের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। দল যেভাবে মাদার নেতৃত্ব যেভাবে গাইডলাইন দেবে আমরা ছাত্র সংগঠন করি, আমরা সেদিকেই লড়াইটা চালিয়ে যাব। কি নাম আপনার? আমার নাম মোহাম্মদ আলম, সহসভাপতি উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদ। ধন্যবাদ।
আমরা সেই শুভেচ্ছা বার্তা নিয়ে নিলাম। পাশাপাশি আপনাদের জানিয়ে দিই আজকে বছরের নববর্ষ এবং নববর্ষের প্রথম দিন এবং তার পাশাপাশি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস এবং আজকেই কিন্তু ছাত্র দিবস হিসাবে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। শুধু তাই নয়, গোটা এক সপ্তাহ 1 তারিখ থেকে 7 তারিখ কিন্তু ছাত্র দিবস এবং সেই সঙ্গে বিভিন্ন বিদ্যালয়ের বুক ডে হিসাবে পালিত হবে। এভাবেই সমস্ত আপডেটগুলো পেতে জুড়ে থাকুন নিউজ টুডে ইন্ডিয়ায়। আজকে গোটা শহর তথা পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে যে ধরনের কর্মসূচি বিভিন্ন প্রান্তে রয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, তার সরাসরি সম্প্রচার দেখতে জুড়ে থাকুন নিউজ টুডে ইন্ডিয়ায়। সহপ্রতিনিধি প্রসেনজিৎ বিশ্বাসের সঙ্গে আমি জব্বার আলী, নিউজ টুডে ইন্ডিয়ার জন্য পাটাগোড়া থেকে।